হাঁচি চাপতে গিয়ে চরম বিপদে পড়লেন একজন যুবক। হাঁচি চাপতে গিয়ে ছিঁড়ে গেল ঘাড়ের টিস্যু। শুধু তাই নয়, গলার একটি নালিতে ফুটো হয়ে যায় তার। ঠিক কি ঘটেছিল, আসুন পুরো ঘটনাটা জানাই। 2018 সালে ব্রিটেনে বছর 34-এর এক যুবকের সঙ্গে এই ঘটনাটি ঘটে। সামান্য হাঁচির কারণে কিভাবে এতটা অসুস্থ হয়ে পড়লেন ব্রিটিশ যুবক, স্থানীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বিষয়টি খোলসা করেন তিনি। হাঁচি আটকাতে নানা রকমের কৌশল অবলম্বন করতেন ওই ব্যক্তি। হাঁচির সময় তিনি চিমটি দিয়ে নাক বন্ধ করে রাখতেন, আর এর জেরেই গলার একটি নালিতে ফুটো হয়ে যায় তার। এছাড়া ছিঁড়ে যায় ঘাড়ের কাছের একটি টিস্যু। জানা গিয়েছে মাঝে মধ্যে শ্বাসকষ্ট হচ্ছিল তার। এরপর তাকে হাসপাতালে ভর্তি করাতে হয়। এরপরই নানা রকমের পরীক্ষা নিরীক্ষা করেন চিকিৎসকেরা। তখনই গলার কাছে ফুটো লক্ষ্য করেন তারা। মেডিকেল বুলেটিনে হাসপাতালের তরফ থেকে জানানো হয় পুরো বিষয়টি। শ্বাসনালী সংলগ্ন ওই ফুটোর জন্য বায়ু ওই ব্যক্তির শরীরে ঢুকতে পারছে না, আর এতেই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ফুসফুস। উল্লেখ্য, ওই ব্যক্তিকে সারিয়ে তুলতে অস্ত্রোপচারও করা হয়। জানা গিয়েছে তারপরও দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। আর কখনো হাঁচির সময় মুখ বা নাক তিনি বন্ধ করতে পারবেন না। সেটা করলে প্রাণ সংশয় হতে পারে, এমনটাই বলে সতর্ক করেছেন চিকিৎসকেরা। চিকিৎসকদের বক্তব্য, হাঁচির সময় নাক ও মুখ বন্ধ করতে যাওয়া খুবই বিপজ্জনক। এর জেরে যে কোনো মুহূর্তে বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। এছাড়াও হয়ে যেতে পারে সেরিব্রাল অ্যাটাক। এছাড়া ক্ষতি হতে পারে নাক এবং মস্তিষ্কের সংযোগকারী একটি নালীর। এই ব্যক্তির ক্ষেত্রে সেটাই হয়েছে বলে জানা গিয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মানুষজন হাঁচি চাপার চেষ্টা করেন, কিন্তু ভুলেও এমন কাজটি করবেন না, না হলে আপনারও পরিণতি হতে পারে এই যুবকের মতো। হাঁচি চাপতে গিয়ে বর্তমানে তিনি অসুস্থ, ছিঁড়ে গিয়েছে ঘাড়ের টিস্যু। বুঝতেই পারছেন যে ঠিক কতটা ভয়াবহ হয়েছে পরিস্থিতি। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।